হ্যাঁ এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা বন্ধুরা? দেখতে পাচ্ছ একটি ঝোপঝাড়ের ভিতর চলে এসেছি তোমাদের কাছে নতুন একটি ভিডিও নিয়ে। বন্ধুরা দেখতে পাচ্ছ অনেকগুলো কালারফুল ব্র্যান্ড নিউ টয় ভেহিকেলস কিন্তু এই বক্সের ভিতরে আছে। বক্সটিতে যতগুলো টয় ভেহিকেলস আছে সবগুলো টয় ভেহিকেলস কিন্তু আমি তোমাদেরকে একটি একটি করে ইন্ট্রোডিউস করে দেখাবো, পরিচয় করে দেবো। বন্ধুরা চলো ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা প্রথমে হাতে নিয়ে নিলাম একটি স্কুইশি বল, অসাধারণ, খুবই সুন্দর, কালার চেঞ্জিং, ওয়াও, খুবই সুন্দর দেখার মতন বন্ধুরা, সো নাইস। বন্ধুরা তারপরে হাতে নিয়ে নিলাম একটি গ্রেনেড, ওয়াও, রিয়েলিস্টিক গ্রেনেড বন্ধুরা, খুবই সুন্দর, হার্ড প্লাস্টিকের বন্ধুরা, রিয়েলিস্টিক গ্রেনেড, ওয়াও, M18 স্মোক। তো বন্ধুরা এবার হাতে নিয়ে নিচ্ছি একটি বিগ সাইজের বন্ধুরা দেখতে পাচ্ছ, ওয়াও, লাইটিং ম্যাককুইন কন্টেনার ট্রাক, খুবই সুন্দর দেখার মতন বন্ধুরা, অসাধারণ। 1 2 3 4 5 10 হুইলার্সের, খুবই সুন্দর, সো নাইস, রেড হোয়াইট ব্ল্যাক কালার কম্বিনেশনে, অসাধারণ বন্ধুরা, সো বিউটিফুল, এক কথায় অসম বন্ধুরা। তো বন্ধুরা এটি রেখে দিই। এবার হাতে নিয়ে নিলাম একটি স্পাইডার ট্রেন ইঞ্জিন, ওয়াও, রেড কালারের স্পাইডার ট্রেন ইঞ্জিন বন্ধুরা, খুবই সুন্দর। এইবার হাতে নিয়ে নিলাম একটি ফায়ার রেস্কিউ ট্রাক, ওয়াও, মেটালের, ওয়াও, সো 4 হুইলার্সের বন্ধুরা। এবার কিন্তু আরেকটি তুলে নিলাম ইউনাইটেড ফর আমেরিকা, ওয়াও, কন্টেনার ট্রাক, আরও একটি কন্টেনার ট্রাক বন্ধুরা দেখতে পাচ্ছ। এটি কন্টেনার ট্রাকের পিছনের সাইড, এটি ইঞ্জিন, ওয়াও, খুবই অসাধারণ বন্ধুরা, দেখো, সো বিউটিফুল, ব্লু কালারের 1 2 3 4 5, এটিও 10 হুইলার্সের ইউনাইটেড ফর আমেরিকা কন্টেনার ট্রাক, ওয়াও বন্ধুরা, সো বিউটিফুল। দিলাম তো বন্ধুরা আরেকটি চিপ প্লাস্টিকের, সো বিউটিফুল 4 হুইলার্সের ল্যান্ড ফোর্স এর একটি জিপ কার, ওয়াও, ল্যান্ড ফোর্সের জিপ কার বন্ধুরা, লুক অ্যাট দিস, সো ওয়াও। এবার কিন্তু হাতে নিলাম একটি সিএনজি অটোরিকশা, খুবই সুন্দর, রেড এবং ব্ল্যাক কালার কম্বিনেশনে 3 হুইলার্সের সিএনজি অটোরিকশা, ওয়াও। এবার কিন্তু হাতে নিলাম একটি পুলিশ কার, হোয়াইট, পিঙ্ক এবং ব্ল্যাক কালার কম্বিনেশনে, কালারফুল হুইল, সো বিউটিফুল। সি প্লাস্টিকের পুলিশ কারটিও অসাধারণ, ইউনিফোর্স, ওয়াও, পুলিশ ইউনিফোর্স, গুড, সুপার, স্পেশাল জাস্টিক। বিএমডাব্লিউর পুলিশ কারটিও অসাধারণ বন্ধুরা। এবার কিন্তু হাতে নিয়ে নিলাম একটি সাদা কালারের কন্টেনার ট্রাক, আর একটি কন্টেনার ট্রাক বন্ধুরা, কন্টেনার ট্রাকগুলো দেখতে খুবই সুন্দর, ZEREX, ওয়াও, সো ক্যারিং লোডিং, ওয়াও, সো বিউটিফুল, হোয়াইট কালারের 10 হুইলার্সের কন্টেনার ট্রাকটিও, এটিও অসাধারণ বন্ধুরা, এটিও সামনে রেখে দিই। তো বন্ধুরা এবার কিন্তু হাতে নিলাম একটি ডবল টেকার বাস, ওয়াও, হলিডে ট্যুর বাস বলতে এখানে লেখা। তো বন্ধুরা এটা ট্যুরিস্ট লাইনের ডবল টেকার ট্যুর বাস, ওয়াও, সো বিউটিফুল। এবার কিন্তু একটা মোটর বাইক, কালারফুল, অরেঞ্জ, গ্রিন এবং 2 হুইলার্সের অসাধারণ একটি মোটর বাইক, স্টাইলিশ, ওয়াও, ওয়াও, সো বিউটিফুল।
এবার হাতে নিলাম আর একটি স্কুইশ বল। হা হা। সো ওয়াও ওয়াও, one racing car, wow, on speed 150, 15, wow, so beautiful gear, wow, F1 racing car. এবার হাতে নিলাম ডাইনোকো, ওয়াও, ডাইনোকো ইয়েলো কালারের 4 হুইলার্সের ডাইনোকোটি অসাধারণ বন্ধুরা, দেখতে পাচ্ছ, ওয়াও। বন্ধুরা এবার কিন্তু হাতে নিলাম একটি ফাইটার এরোপ্লেন। ফাইটার এরোপ্লেনটিও ছোট হলো খুবই সুন্দর। এবার হাতে নিলাম আরো একটি মোটর বাইক, চিপ প্লাস্টিকের 4 হুইলার্সের মোটর বাইক। ওয়াও, পুলিশ মোটর বাইক বন্ধুরা, দেখতে পাচ্ছ খুবই সুন্দর। এবার একটি হাতে নিলাম ইমার্জেন্সি টয় ভেহিকলস অ্যাম্বুলেন্স। ওয়াও, অ্যাম্বুলেন্স সো বিউটিফুল অ্যান্ড ওয়াও, এক কথায় খুবই ইমার্জেন্সি টয় ভেহিকলস এটিও। এবার কিন্তু একটি অসাধারণ ড্রাম ট্রাক নিয়ে নিলাম হাতে, দেখতে পাচ্ছ বন্ধুরা, রিয়েলিস্টিক ড্রাম ট্রাক ড্রাইভার সুপার পাওয়ার রিয়েলিস্টিক ড্রাম ট্রাকটি 6 হুইলার্সের। ওয়াও, সো বিউটিফুল বন্ধুরা। আরো একটি হাতে নিতেছি কন্টেনার ট্রাক, এটি কিন্তু ব্ল্যাক কালারের বন্ধুরা, ব্ল্যাক কালারের কন্টেনার ট্রাকটিও ওয়াও ওয়াও, খুবই সুন্দর, দেখতে পাচ্ছ লোগো। এটু 10 হুইলার্সের, অসাধারণ বন্ধুরা, খুবই সুন্দর। ওয়াও, কন্টেনার ট্রাকটি অসাধারণ জোস বন্ধুরা, ওয়াও বন্ধুরা। এবার কিন্তু আরেকটি স্কুইশ বল, ওয়াও, স্কুইশ বল, বন্ধুরা, এটা খুব ইন্টারেস্টিং এবং আমার খুব ভালো লাগছে এটি দেখে, খুবই সুন্দর। ওয়াও কালার, ওয়াও, অরেঞ্জ ইয়েলো, অরেঞ্জ ইয়েলো, ইয়েলো অরেঞ্জ, সো বিউটিফুল। তো বন্ধুরা, শেষ টয় ভেহিকলস, ওয়াও, আরেকটি লাক্সারি টয় কার, হোয়াইট, ব্লু এবং ব্ল্যাক কালার কম্বিনেশনে, খুবই সুন্দর। ওয়াও, 4 হুইলার্সের লাক্সারি কারটি অসাধারণ, খুবই সুন্দর, দেখার মতন বন্ধুরা। এই ছিল আমাদের কাছে আজকের কিছু ব্র্যান্ড নিউ টয় ভেহিকলস। ওয়াও বন্ধুরা, আরো সুন্দর সুন্দর টয় ভেহিকলস দেখতে হলে আমাদের সঙ্গে থাকবে, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং কমেন্টস দিয়ে থাকবে। তো বন্ধুরা, আল্লাহ হাফেজ।